আসসালামু আলাইকুম। কক্সবাজার ট্যুরের আজকের এই পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোলাইমান মামুন। আজকের পর্বে আমি দেখাবো কক্সবাজার থেকে ঢাকায় ফেরার পথে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে আমার জার্নির অভিজ্ঞতা। চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আমি এখন চলে যাচ্ছি। আসার সময় কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে আসলাম, আবার এখনও চলে যাচ্ছি সেই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে। বিচ এরিয়া থেকে আমি এখন যাচ্ছি রেল স্টেশনে। কক্সবাজারের সুগন্ধা এবং লাবণী পয়েন্ট থেকে কক্সবাজার রেলওয়ে স্টেশনের ভাড়া জনপ্রতি 30 টাকা করে। এটা হলো ডলফিন মোড়, কক্সবাজারের সেই ডলফিন মোড়। আর এই বরাবর হলো কলাতলি বিচ। ডলফিন মোড় কিংবা কলাতলির এই যে মোড়, এখানে হলো বাস স্ট্যান্ড। এখানে ঢাকা থেকে যে গাড়িগুলো ছেড়ে আসে, এই গাড়িগুলো কিন্তু এখানেই স্টপেজ দেয়। তো এই জায়গা থেকে রেল স্টেশনের ভাড়া, লোকাল ভাড়া হলো 20 টাকা প্রতিজন। আমরা এখন যাচ্ছি একটি অটোতে করে। এই মুহূর্তে আমরা একটু উঁচুতে উঠছি। কলাতলি বিচ থেকে ওই অঞ্চলটা একটু উঁচু, রেল স্টেশনের দিকে যেতে বা বাস টার্মিনালের দিকে যেতে প্রথমে একটু উঁচুতে উঠতে হয় এটা। আর কলাতলিটা এই জায়গা থেকে একটু নিচু। এই ঢাল বেয়ে ওঠার পরেই কিন্তু উপরের অংশটা সম্পূর্ণই আবার সমতল। এটা হচ্ছে কক্সবাজার বাস টার্মিনাল। এই কক্সবাজার বাস টার্মিনাল পার হয়ে আর একটু সামনে এগিয়ে গেলে হাতের বাম পাশে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন। চলে এসেছি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে। এখান থেকে প্রতিদিন বেলা 12টা 30 মিনিটে ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায়। কক্সবাজার আইকনিক রেল স্টেশনে আজকে ঢাকাগামী যে ট্রেন, কক্সবাজার এক্সপ্রেস ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে। এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে কক্সবাজার থেকে ঢাকার ভাড়া শোভন চেয়ারের জন্য 695 টাকা, সাথে 20 টাকা সার্ভিস চার্জ সহ 715 টাকা। আর স্নিগ্ধা বা এসি চেয়ারের জন্য 1325 টাকা, সাথে 20 টাকা সার্ভিস চার্জ সহ 1345 টাকা। এছাড়া কক্সবাজার থেকে চিটাগং পর্যন্ত ভাড়া শোভন চেয়ারে 250 টাকা, সাথে 20 টাকা সার্ভিস চার্জ সহ 270 টাকা। আর স্নিগ্ধা বা এসি চেয়ারে 470 টাকা, সাথে 20 টাকা সার্ভিস চার্জ সহ 490 টাকা। প্ল্যাটফর্মে প্রবেশের পর ট্রেনটি থামার সাথে সাথেই উপস্থিত যাত্রীগণ তাদের কোচ তথা বগি নাম্বার খুঁজে বের করে ট্রেনে উঠতে শুরু করলেন। ইঞ্জিন ঘোরানো হচ্ছে। ইঞ্জিন কেটে সামনের দিক থেকে লাগানো হবে। ইঞ্জিন চলে যাচ্ছে, এখান থেকে কেটে ওইদিকে চলে যাচ্ছে। প্রতিদিন কক্সবাজার থেকে ঢাকার দিকে এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেন ছেড়ে যায় 12টা 30 মিনিটে। দুপুর 12টা 30 মিনিটে এখান থেকে এই ট্রেনটি ছেড়ে যায়। এই হলো এই ঠতে আমরা উঠছি আজকের এই ট্রেন যাত্রায়। হলো 31, 32 আর 35 আর 36। তো সেক্ষেত্রে আমরা 36 মানে উইন্ডো সিট পেয়েছি। ঢাকা কক্সবাজার রুটের কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে আপনি ভ্রমণের সময় কখনো আপনি সোজা চলবেন, আবার কখনো কিন্তু উল্টো সাইডে, তার মানে পিছনের দিকে মনে হবে যেন পিছনের দিকে ট্রেন যাচ্ছে। আসলে একই সিট, আপনি যে কোনো সিটেই আপনি বসেন না কেন, কক্সবাজার থেকে চিটাগং পর্যন্ত আপনার কখনো মনে হবে আপনি সোজা যাচ্ছেন, আবার চিটাগং থেকে ঢাকা পর্যন্ত যাওয়ার সময় আবার সেই সিটটাই উল্টো দিকে যাবে। আবার ঢাকা থেকে কক্সবাজার আসার সময়ও ঠিক একই অবস্থা। ধরুন আপনি ঢাকা থেকে চিটাগং পর্যন্ত আপনি এসেছেন ব্যাক সাইডে, মানে পিছনের দিকে, আবার চিটাগংয়ে আসলে কিন্তু সেই সিটটা হয়ে যাবে সামনের দিকে, মানে চিটাগং থেকে কক্সবাজার পর্যন্ত আসার বাকি অংশটুকু আপনি তখন এই সিটটা হয়ে যাবে সোজামুখী সিট। অলরেডি সঠিক সময়ে এই স্টেশনের প্ল্যাটফর্মে এসে উপস্থিত হয়েছে এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি। এই হলো বগি। এই বগিতে করে আমি আজকে ট্যুর করছি। আর 31, 32 আর 36 নাম্বারের সিটগুলি হলো আমাদের।
অলরেডি হুইসেল দিয়ে দিয়েছে, তার মানে ছাড়ার সময় হয়ে গেছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলতে শুরু করবে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে। অলরেডি চলতে শুরু করেছে। ছাড়ার সময় ট্রেনের দরজা লক করে দেওয়া হয়। কি আইটেম আছে এটা? এটাতে চিকেন আছে স্যার, ডিম আছে আর চিকেন আছে। চিকেন বিরিয়ানি, চিকেন আর ডিম। গরম নেই, ঠান্ডা। না স্যার, এখনই নিয়ে মানে কক্সবাজার এই যে একদম ঠান্ডা হয়ে গেছে। দেখেন স্যার, একদম গরম আছে একটাই। স্টেশনটির নাম হলো রামু। কক্সবাজার টু ঢাকার আজকের এই ট্রেন যাত্রায় সব কিছুই ঠিকঠাক চলছিল। সময় মতোই স্টেশনে ট্রেন এসেছে এবং স্টেশন থেকে সঠিক সময়ে ট্রেন ছেড়েছে ঢাকার উদ্দেশ্যে। তবে আমরা কল্পনাও করতে পারিনি যে আসলে সামনে আমাদের জন্য কী ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটির কারণে এই আনন্দময় ট্রেন যাত্রা হয়ে উঠেছিল বিষাদময় এক যাত্রা। ট্রেন নিয়ে কক্সবাজারবাসীর উৎসাহর শেষ নেই। এই জন্য দেখা যাচ্ছে আসলে ট্রেন চলাচলের সময় চারিপাশে ট্রেনের দুই পাশে অসংখ্য মহিলা পুরুষ যাদের হাতে মোবাইল আছে তারা মোবাইল করছে, ভিডিও করে রাখছে, ভিডিও ধারণ করে রাখছে। যাদের হাতে মোবাইল নেই তারা দুচোখ জোরে দেখে নিচ্ছে, দেখে উপভোগ করছে যে এই চলাচলে ট্রেন আসলে এই রোডে মানে কক্সবাজার থেকে চিটাগং কিংবা চিটাগং থেকে কক্সবাজার রোডে কখনো ট্রেন চলাচল করবে, হয়তো এই অঞ্চলের মানুষজন কখনো স্বপ্নেও ভাবতে পারেনি। সেই বিষয়গুলো ঘটছে যে আমি দেখছি অসংখ্য পুরুষ মহিলা স্থানীয় লোকজন যারা এখানে এই রেল লাইনের দুই ধারে দুই পাশে যারা অবস্থান করে, যাদের বাড়িঘর আছে, তারা কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে ট্রেনকে দেখছে, অনেকে ভিডিও করছে এবং ওদের চোখে মুখে বেশ কৌতূহল এই এই ট্রেনকে ঘিরে। তবে এটা স্যার হচ্ছে রাতের খাবার। এটা হচ্ছে কক্সবাজার স্টেশন থেকে আমাদের যে রেলওয়ে ক্যাটারিং যেটা আছে, কিন্তু ঠান্ডা তো ওখান থেকেই না স্যার। ভিতরে এটা হচ্ছে ফয়েল পেপার। হ্যাঁ, ফয়েল পেপারের ভিতরে গরম আছে স্যার, আপনি ধরে দেখতে পারেন। ভিতরে যে ফয়েলটা আছে ভিতরে খাবার গরম আছে, হালকা ঠান্ডা হয়ে গেছে। হালকা স্যার। এটা হচ্ছে স্যার ওই একবারে গরম প্যাকেট করলে একটু নষ্ট হওয়ার ভয় থাকে, বুঝতে পারছেন স্যার? হ্যাঁ, ওইটা আমরা কম চেষ্টা করছি যদি কিছু করা সম্ভব হয়। তো আমরা খাবার অর্ডার করেছি অলরেডি। তো খাবার এই মুহূর্তে আমাদের কাছে একটু ঠান্ডা মনে হচ্ছে, তো সেই জন্য ওভেন এখানে যেহেতু এই ট্রেনে যেহেতু ওভেনের ব্যবস্থা আছে, তো আমি বলেছি এই খাবারটা যেন গরম করে দেয়। ওনারা আমাদের কাছ থেকে কিছুক্ষণ সময় নিয়েছে, বলছে যে ঠিক আছে আমি গরম করে এনে দিচ্ছি। তো যাই হোক, ওই জিনিসটা মনে করে দিলাম যে আসলে এখানে ওভেন রয়েছে, খুবই চমৎকার একটি খাবার বগিতে খুবই চমৎকার কিচেনের ব্যবস্থা রয়েছে। ওনারা যদি এইটা প্রপার ইউজ করে তাহলে আরও বেটার সার্ভিস দিতে পারবে। এটা মাঠা, ও মাঠা আছে। মাঠা কত করে? 50 টাকা। আর 7 আপ? খাবার চলে এসেছে, যদিও গরম করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি হাতে নিয়ে দেখি একদম আগের মতোই ঠান্ডা। যাই হোক, এই হলো আমাদের আজকের দুপুরের খাবার। প্যাকেটে ছিল 1 পিস চিকেন, একটি ডিম এবং পোলাও। ও তুমি একদম লেগ পিস চাইছে, এখানে লেগ পিস, কিন্তু আমার হলো চেস্ট। এখন এটার কোয়ালিটি কেমন সেটা আমরা দেখবো খাওয়া দাওয়ার পর এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আইটেমগুলো আমার কাছে ফ্রেশ মনে হয়েছে, তবে এটা এটা আরেকটু সিদ্ধ হতে পারতো, এটা একটু শক্ত রয়ে গেছে। তো এটা আসলে নির্ভর করে আপনি বাবুর্চির উপর। হ্যাঁ, তো সে নামানো একটু শক্ত থাকা অবস্থায় সে নামিয়ে ফেলেছে। আর চিকেনের কথায় যদি আসি, চিকেন এখানে মূলত হাত ধুয়ে খেতে হবে, তো সেই জন্য হাতটা ধুইতে হবে। আচ্ছা, স্পুনটা দিয়ে আসলে চিকেন খাওয়া সম্ভব না, সেজন্য আমরা হাত ধুয়ে নিলাম। চিকেন রান্নাটা খারাপ হয় নাই, যেটা বলে যে একদম বাসি পচা ওই রকম আমার কাছে মনে হয়নি। এই প্যাকেজের দাম নিয়েছিল 170 টাকা, দাম অনুপাতে প্যাকেজটা ঠিক আছে। খাবার শেষে পুরো ট্রেনটি ঘুরে দেখার জন্য উঠে পড়লাম। এই হলো খাবার বগি, যদিও এই মুহূর্তে কোনো খাবার নেই। এটা দুপুরের খাবারের যে আইটেম ছিল, যেটা হলো মোরগ পোলাও, ওটা শেষ হয়ে শেষ। আর এরপরে ওনার খিচুড়ি দিবে, একটা ডিম থাকবে, একটা চিকেন থাকবে, আর হচ্ছে খিচুড়ি থাকবে, আর সালাদ আর মরিচ থাকবে। ওটা হচ্ছে প্রাইস 200 টাকা। কিনে নিলেন দুধ, কিনে কফি মিক্স। কর্ণফুলী ব্রিজ পার আচ্ছা, আমি এখন আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এখানে 20 মিনিটের যাত্রা বিরতি আছে এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের। এই যে এখন ইঞ্জিন ঘোরানো হচ্ছে, আর এখন বাজে 4টা 1। তবে এই ট্রেনটি ঢাকায় থাকার কথা 9টায়, আর ডিউ টাইম আছে 5 ঘন্টা। এই 5 ঘন্টার মধ্যে কি ঢাকায় পৌঁছতে পারবে কিনা সেটা একটা দেখার বিষয়। তো মনে হচ্ছে আজকে এই সময়ে এই ট্রেনটি ঢাকায় পৌঁছতে পারবে না। তো যাই হোক, কয়টা বাজে পৌঁছাবে সেটা দেখানোর চেষ্টা করব। এই কলা কত করে? কলা 10 টাকা পিস দেন তো। কয়টা? 3টে দেন। আর কি এটা কত? 50 টাকা। কয়টা? 40 টাকা না, একটু বেশি হয়ে যাচ্ছে। এটা 35। এইগুলো আচ্ছা, এটা দেন। 15 টাকা। কলা এর সাথে দিয়ে দেন। 3টা না? 30 টাকা। আচ্ছা, পানি লাগবে? সাদা পানি? হ্যাঁ, পানি 2 লিটার পানি দেন। 120 টাকা। অবশেষে চলতে শুরু করেছে আমাদের ট্রেন। এই চট্টগ্রামে এসে 20 মিনিটের যাত্রা বিরতি করার কথা থাকলেও প্রায় 1 ঘন্টা যাত্রা বিরতি শেষে আবার ঢাকার উদ্দেশ্যে চলাচল শুরু করেছে।
তো যাই হোক, এখন আমি এই সিটির কক্সবাজার থেকে আসার সময় ছিল সোজা, মানে সোজা রোডে, আর এখন কিন্তু আমি উল্টা যাচ্ছি। এই যে এখন যদি আমি দেখাই, আমি কিন্তু উল্টা যাচ্ছি। তার মানে প্রতিটা সিট একবার সামনের দিকে যায়, একবার উল্টা দিকে যায়। চট্টগ্রাম পর্যন্ত এসেই সকল কিছু উলট পালট হয়ে যায়। মানে যারা সামনের দিকে ছিল তারা উল্টো দিকে হয়ে যায়, যারা উল্টো দিকে ছিল তাদের এখন সোজা পথের সিট হয়ে যায়। আরেকটি চকচকে ঝকঝকে ট্রেন দেখছি, এটি চট্টগ্রাম টু ঢাকার নন স্টপ ট্রেন সোনার বাংলা এক্সপ্রেস। এই সোনার বাংলা এক্সপ্রেস ট্রেন প্রতিদিন চিটাগং থেকে বিকাল 4:45-এ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এখন বাজে প্রায় 5:30। তবু এই সোনার বাংলা এক্সপ্রেস ট্রেনের আগে আমাদের এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের লাইন দিয়ে দেওয়ায় আমরা বেশ খুশি হয়েছিলাম। ডান পাশে যে রেলওয়ে ট্র্যাক বা রেলওয়ে লাইনটি দেখা যাচ্ছে, এই লাইনটি ধরে কক্সবাজারের দিকে যাওয়া যায়। তার মানে এই রেল লাইনটি ধরে আমরা কিছুক্ষণ আগে কক্সবাজার থেকে চট্টগ্রামে প্রবেশ করেছি। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে ইঞ্জিন ঘুরিয়ে এখন আমরা ঢাকার লাইনের উপর আছি। আর এই যে ডান পাশে দেখা যাচ্ছে, একদম ডান পাশে যে একটু বাঁক নিয়ে সোজা চলে গেছে, ওই যে রেড লাইটটি দেখা যাচ্ছে, ওইটি হচ্ছে কক্সবাজারের রেল লাইন। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের বগিগুলোতে 2 ধরনের টয়লেট রয়েছে। এর মধ্যে এটা হলো ল কমোড, আবার কিছু বগিতে হাই কমোডের ব্যবস্থা রয়েছে। হাই কমোড কিংবা ল কমোড, সকল ধরনের কমোডেই এই ফ্লাশ সিস্টেমটা খুবই চমৎকার। প্রতিটি টয়লেটেই এই ধরে বসার জন্য এই ধরনের হ্যান্ডেল রয়েছে, এছাড়া সাবান রয়েছে, এছাড়া বেসিন রয়েছে, আর নিচে এই ট্যাপ রয়েছে এবং পুশ শাওয়ার রয়েছে। এছাড়া আরেকটি জিনিস ভালো লেগেছে, সেটি হলো টয়লেট টিস্যু রয়েছে, পর্যাপ্ত পরিমাণে টয়লেট টিস্যু থাকে। এছাড়া এইটা হলো দরজার লক আনলকের যে সিস্টেম সেটা। কক্সবাজার এক্সপ্রেস ট্রেন দীর্ঘ প্রায় 1.5 ঘন্টা অবস্থানের পরে প্রায় 11টার সময় এখন আমরা নরসিংদী স্টেশন ত্যাগ করছি সেই ঢাকার উদ্দেশ্যে। এইমাত্র চলতে শুরু করেছে কক্সবাজার এক্সপ্রেস ট্রেন। এই যে নরসিংদী। এদিন মূলত ট্রেন অ্যাক্সিডেন্ট করেছিল ঢাকার তেজগাঁওয়ে, আর সে কারণেই কোনো ট্রেন সময় মতো ছাড়তে পারেনি কিংবা সময় মতো ঢাকায় প্রবেশ করতে পারেনি। এমনকি আমাদের এই ট্রেন ঢাকায় থাকার কথা ছিল রাত 9:30টার মধ্যে, অথচ আমরা যখন ঢাকায় প্রবেশ করেছি তখন বাজে রাত প্রায় 2টা। আর এ কারণেই এই আনন্দময় ট্রেন জার্নিটি হয়ে উঠেছিল শেষ পর্যন্ত বিষাদময়। কক্সবাজার টু ঢাকা ট্রেন জার্নির আজকের এই পর্বটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।